ধীরে ধীরে যেন বেড়েই চলেছে সিলেটের বন্যার পরিস্থিতি। এরই মধ্যে যেন ভয়াবহ বন্যার কবলে পড়েছে সিলেটের ওপার আসামেও। তীব্র বন্যায় যেন আটকে পড়েছে সিলেট নগরী সহ ভারতের আসাম সহ বেশ কয়েকটি এলাকা। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে গোটা হাফলং স্টেশনকে গ্রাস করে ফেলেছে পানি ও কাদার স্রোত। মুহূর্তের মধ্যেই যেন পুরো স্টেশনের চেহারাই বদলে গেল। কোথাও স্টেশন যেন খুঁজেই পাওয়া যাচ্ছিল না। কয়েক মিনিটের মধ্যেই চারপাশ যেন একটা স্রোতস্বিনীর চেহারা নিয়ে ফেলেছিল। চারদিকটা ঘোলা বন্যার পানি ও অঝোর বৃষ্টি চলছিল। এর মধ্যেই গাছ কাঠ ও ধ্বংসস্তূপ ঠেলে নিয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা গোটা ট্রেনের উপর আছড়ে পড়ে সেই বন্যার পানি। তীব্র বন্যার পানির স্রোতের কারণে খেলনার মতোই একের পর এক বগি উল্টে দিচ্ছিল সেই স্রোত। শিউরে ওঠা সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর এই ছবি থেকেই বোঝা যাচ্ছে আসামের বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ আকারে রূপ নিয়েছে। জানা গেছে আসামের বন্যার কারণে এই ঘটনায় শত শত মানুষ এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে। তীব্র বন্যায় ধসের কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে হাফলং ও ডিমা হাসাও। গুয়াহাটি শিলচর এক্সপ্রেস নিউ হাফলং স্টেশন বন্যায় তীব্র স্রোতের কারণে এখানেই আটকে পড়েছিল। জানা গেছে ট্রেনের মধ্যে আটকে পড়েন ৩,০০০-এরও বেশি যাত্রী। ভারতের বিমান বাহিনীর সদস্যরা বিভিন্ন কাপ্টারে প্রায় ৪৮ ঘন্টা পর দুই ট্রেনের প্রায় ২,৮০০ জন যাত্রীকে উদ্ধার করেছে বলে জানা গেছে। তলিয়ে গেছে আসামের প্রায় ২০ জেলার বহু এলাকা। ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে ২ লাখেরও বেশি মানুষ। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা হোজাই ও কাছাড় জেলায়। বর্তমান বন্যা কবলিতদের সহায়তা খোলা হয়েছে ৩৩,০০০ আশ্রয় কেন্দ্র। ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করেছেন স্থানীয় কর্তৃপক্ষ। হোজাইতে পরিস্থিতি বেশি খারাপ হওয়ার কারণে ভারী বর্ষণে ডুবেছে বিস্তীর্ণ এলাকা। ডুবে গেছে সবকিছু। পানির মধ্যেই প্রয়োজনীয় কাজ সারছেন এলাকার মানুষজন। সেখানে বর্তমানে লাল সতর্কবার্তাও জারি রয়েছে। অন্যদিকে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ডিমা হাসাও এবং কাছাড় জেলার মাঝামাঝি স্থানে এসে বন্যার কবলে আটকে পড়ে। বিশাল এই বন্যা পরিস্থিতির কারণে হাফলংয়ের সঙ্গে সড়ক এর রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। ডিমা হাসাওয়ের বন্যা অবস্থা আরও ভয়াবহ। বর্তমানে বিরাট এক বিচ্ছিন্ন দ্বীপের মতোই যেন অবস্থা হয়েছে এই জেলার। বন্যার কারণে ডিমা হাসাওয়ের ল্যান্ডিং থেকে বদরপুর ট্রেন শাখা পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্টে পাল্টে গিয়েছে ট্রেনের লাইন। ফলে দক্ষিণ আসাম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার রেল যোগাযোগ থমকে গিয়েছে। এ ব্যাপারে উত্তর পূর্ব সীমান্ত রেল জানিয়েছে দ্রুত পরিষেবা চালু করার কাজ শুরু করা হচ্ছে। তো দর্শক, বাংলাদেশ সিলেট নগরী ও ভারতের আসাম সহ বেশ কিছু এলাকায় বিশাল বন্যার কারণে প্লাবিত হয়ে পড়েছে হাজার হাজার ঘরবাড়ি। সরকারের পাশাপাশি তাদের সাহায্যের জন্য আমাদের এগিয়ে যাওয়া উচিত নয় কি? এ বিষয়ে আপনার মন্তব্য কি তা কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।